ঘন সবুজ জঙ্গলের পাশ দিয়ে বয়ে গেছে এক বিশাল নদী। সেই নদীর রাজা ছিল এক ভয়ঙ্কর কুমির। তার নাম কুমির কাকা। সে দেখতে যত ভয়ঙ্কর, মাথাও তত গরম। নদীর ধারে কেউ এলেই সে হালুম না ছপাং করে জলে ঝাঁপ দিত আর সবাইকে ভয় দেখাতো। অন্যদিকে জঙ্গলের ভেতরে থাকতো এক চালাক শেয়াল। তার নাম ছিল ফোসা শেয়াল। সে সব সময় হাসি খুশি, দুষ্টু আর বুদ্ধিমান। জঙ্গলের সব প্রাণী বলতো বাঘের জোর আছে কিন্তু শেয়ালের বুদ্ধি আছে। একদিন দুপুরে প্রচন্ড গরম পড়েছে। ফোসা শেয়াল নদীর ধারে জল খেতে গেল। সে সাবধানে চারপাশ দেখে বলল, উফ, এই নদীর জলটা কত ঠান্ডা। কিন্তু ওই বদমাস কুমির কাকা কোথায় লুকিয়ে আছে কে জানে। ঠিক তখন নদীর ভেতর থেকে দুটো চোখ ধীরে ধীরে ওপরে উঠল। কুমির কাকা মনে মনে বলল, হা হা হা, আজ তো ভালো একটা শিকার পেয়েছি। সে একদম চুপচাপ জলের নিচে দিয়ে এগোতে লাগলো। শেয়াল জল খেতে খেতে হঠাৎ দেখতে পেল জলের উপর ছোট ছোট ঢেউ উঠেছে। সঙ্গে সঙ্গে সে বুঝে গেল। আরে, এ তো কুমির কাকার চাল। শেয়াল তখন অভিনয় করে জোরে জোরে বলল, আহা, কি সুন্দর নদী। কিন্তু শুনেছি এই নদীতে নাকি কোনো কুমির নেই। থাকলে তো এতক্ষণে আমাকে ধরে ফেলতো। কুমির কাকা এই কথা শুনে রেগে আগুন। সে ছপাং করে জল থেকে লাফ দিয়ে উঠল। কে বলেছে নদীতে কোনো কুমির নেই? এই তো আমি আছি। শেয়াল কুমির কাকাকে দেখে ভয় পাওয়ার ভান করে বলল, ও মা গো, সত্যিই কুমির কাকা। এবার তোকে খাবো। খাবেন? কিন্তু তার আগে একটা কথা বলি। কি কথা? আজকে জঙ্গলে পশুদের দৌড় প্রতিযোগিতা হচ্ছে। যে জিতবে তাকে এই জঙ্গলের রাজা বানানো হবে। শেয়ালের এই কথা শুনে কুমিরের চোখ চকচক করে উঠল। সত্যি? তাহলে আমিই জিতবো। তাহলে চলুন, কিন্তু একটা সমস্যা আছে। কি সমস্যা? এই প্রতিযোগিতার নিয়ম হচ্ছে দৌড়ের আগে সবাইকে তাদের শক্তি দেখাতে হবে। আমার থেকে শক্তিশালী কেউ নেই। ঠিক আছে, যদি আপনার শক্তি থাকে তাহলে ওই গাছটা টেনে মাটিতে ফেলুন। কুমির গাছের গুঁড়ি কামড়ে ধরে প্রাণপণে টানতে লাগলো, হ্যাঁচকা হ্যাঁচকা। কিন্তু গাছ তো নড়েই না। শেয়াল হাসি চেপে বলল, উফ, কুমির কাকা, আর একটু জোরে টান দিন। কুমির এবার আরো জোরে টান দিল। এত জোরে টানার ফলে কুমিরের দুটো দাঁতই পড়ে গেল আর কুমির যন্ত্রণায় ছটফট করতে লাগলো। শেয়াল কুমিরের এই অবস্থা দেখে হো হো করে হেসে উঠল এবং বলল, কুমির কাকা, এই যদি হয় আপনার শক্তি তাহলে আপনি রাজা হবেন কিভাবে? শেয়ালের এই কথা শুনে কুমির খুব অপমানিত হলো এবং সে মনে মনে বলল, এই শিয়ালকে একদিন আমি ঠিক শিক্ষা দেব। পরের দিন সকালে শেয়াল জঙ্গলে হাঁটছিল। হঠাৎ সে দেখতে পেল নদীর ধারে অনেক কলা পড়ে আছে। শেয়াল অবাক হয়ে বলল, ওহো, এত কলা এলো কোথা থেকে? আসলে কলাগুলোর নিচে কুমির কাকা লুকিয়েছিল। সে শেয়ালের জন্য ফাঁদ পেতেছিল। শেয়াল একটু সন্দেহ করলো। সে দূর থেকে বলল, কলা ভাই, তোমরা এত চুপ কেন? সব কলা চুপ। শেয়াল আবার বলল, সত্যিকারের কলা হলে তাহলে তো উত্তর দিত। আমরা তো মিষ্টি কলা। কুমির বুঝতে না পেরেই নিজে থেকেই বলল, আমরা মিষ্টি কলা। হা হা, কুমির কাকা আবার ধরা পড়ে গেলেন। কুমির রেগে উঠে দাঁড়াতেই সব কলা ছড়িয়ে গেল। আপনি কুমির কম, বোকা বেশি। শেয়াল একথা বলেই দৌড়ে পালালো। জঙ্গলের সব প্রাণীরা হেসে গড়াগড়ি খেতে লাগলো। শেয়ালের বুদ্ধির কাছে কেউ পারে না। তাদের এই কথা শুনে কুমির লজ্জায় নদীর জলে মুখ লুকালো। কয়েকদিন পরে জঙ্গলে এলো ভয়ঙ্কর খরা। নদীর জল কমে গেল। সব প্রাণী চিন্তায় পড়ে গেল। কুমির কাকা এবার সত্যিই কষ্টে ছিল, কারণ নদী শুকিয়ে গেলে তার বাঁচা কঠিন। একদিন রাতে সে চুপচাপ কাঁদছিল। শেয়াল দূর থেকে কুমির কাকাকে কাঁদতে দেখে তার কাছে এলো। কুমির কাকা, আপনি কাঁদছেন? নদী শুকিয়ে যাচ্ছে আর কয়েকদিন পরেই আমি মারা যাব। কুমির কাকার এই কথা শুনে শেয়ালের মন নরম হয়ে গেল। তখন সে বলল, চিন্তা করবেন না, আমি একটা উপায় ঠিকই বের করব। পরের দিন সকালে শেয়াল সব প্রাণীদের ডাকলো। বন্ধুরা,
আমরা যদি সবাই মিলে একসাথে কাজ করি তাহলে এই নদী বাঁচবে। কিভাবে? পাহাড়ের ওপারে একটা জলধারা আছে, আমরা যদি খাল কেটে জল আনি তাহলে এই নদী ভরে যাবে। শেয়ালের কথা অনুযায়ী সবাই কাজে লেগে গেল। হাতি মাটি সরালো, বানর গাছের ডাল কাটলো, খরগোশ ছোট ছোট গর্ত বানালো, এমনকি কুমির কাকাও লেজ দিয়ে মাটি ঠেলতে লাগলো। সারাদিন কাজের পর সন্ধ্যায় ঝড় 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 পাহাড়ের জল খাল দিয়ে নদীতে এসে পড়ল। সবাই আনন্দে চিৎকার করে উঠল, বাঁচলো নদী বাঁচলো। কুমির কাকার চোখে জল চলে এলো। সে শেয়ালের দিকে তাকিয়ে বলল, আমি তোকে সবসময় শত্রু ভাবতাম, কিন্তু তুই আসলে আমার সত্যিকারের বন্ধু। বুদ্ধি শুধু অন্যকে হারানোর জন্য না, সবাইকে বাঁচানোর জন্যও কাজে লাগে। সেই দিনের পর থেকে কুমির আর শেয়াল ভালো বন্ধু হলো। এখন আর কুমির কাউকে ভয় দেখাতো না, আর শেয়ালও তাকে নিয়ে মজা করতো না। নদীর ধারে বিকেল হলে দুজনে বসে গল্প করত, আর বানররা গান গাইতো। কুমির আর শিয়াল ভাই ঝগড়া তাদের, আর যে নয় বুদ্ধি আর শক্তি মিলে জঙ্গল হাসে খুশির ঢিলে। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পেলাম যে শক্তি বড় কথা নয়, বুদ্ধি আর একসাথে কাজ করার মনই সবথেকে বড় শক্তি।